সারি সারি বাড়ি সব তলিয়ে আছে পানিতে। কোনটি রাস্তা আর কোনটি মাঠ কিছুই বোঝার উপায় নেই। দিন দিন অবনতির দিকে যাচ্ছে রাশিয়ার দক্ষিণ ওরেনবার্গ অঞ্চলের বন্যা পরিস্থিতি। উরাল নদীতে পানির স্তর 10.5 মিটার বেড়ে বিপদসীমার ওপর দিয়ে বইছে, যা দেশটির গেল ৮০ বছরের ইতিহাসে সর্বোচ্চ। নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে 1,10,000-এর বেশি মানুষকে। পানি এত বেশি উঠবে বুঝতে পারিনি। আমার বাড়ি মাটির স্তর থেকে 1 মিটার উঁচুতে, কিন্তু এখন আমার বাড়ি পানিতে ডুবে গেছে। পানি এত দ্রুত বাড়বে ভাবতেই পারছি না। আমার বাড়িটি অর্ধেক ডুবে গেছে, আসবাবপত্র সব নষ্ট হয়ে গেছে। স্থানীয় প্রশাসন বলছে, কয়েক দশকের মধ্যে এমন ভয়ঙ্কর বন্যার কবলে পড়েনি রাশিয়ার পার্বত্য এলাকা। উরাল পর্বতমালা ও সাইবেরিয়ার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে দ্রুত বরফ গলে যাওয়ায় নদীগুলোর পানি বিপদসীমার ওপর দিয়ে বইছে বলে জানায় তারা। 1, 2, 3 ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার। শেষবার এমন বিপর্যয় ঘটে 1942 সালে। 80 বছর পর আবার এমন ঘটল। আমরা এরপর এমন ব্যবস্থা করব যাতে আগামী 80 বছরেও এই অঞ্চলে এমন পরিস্থিতির সম্মুখীন না হতে হয়। ক্রেমলিন বলছে, বন্যায় সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে কুরগান ও তিউমেন অঞ্চল। টোবল নদীর তীরে হওয়ায় কুরগানে বন্যার পানির স্তর ক্রমশ বাড়ছে। অতিরিক্ত বরফ গলার কারণে গেল শুক্রবার কয়েক ঘন্টার মধ্যেই উরাল নদীর পানি ফুলে ফেঁপে ওঠে। এতে ওরক্স নগরীর বাঁধ ভেঙে যায়। উরাল নদীটি ওরক্স শহরের মধ্য দিয়ে কাজাখস্তান হয়ে ক্যাম্পিয়ান সাগরে গিয়ে মিলেছে। তাই বন্যার পানি উত্তর কাজাখস্তানে বেশ কিছু এলাকাকেও হুমকির মুখে ফেলেছে। অন্তরা সেন, সময় সংবাদ।